ওয়েভ গাইড দিয়ে আমরা প্রথমে মেজার করি। এটা তোমরা আগে সেটআপটা দেখছো। এটা হচ্ছে মাইক্রো সিগন্যাল সোর্স। এখানে সিগন্যাল পাচ্ছি, দেখো এটা ফ্রিকোয়েন্সি লাগবে। এখানে কেস 1 লাগবে, কেস 1 এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। মাইক্রোওয়েভ সোর্স আসতেছে। তো আমরা হচ্ছে এইটা এখানে এটেনুয়েটর আছে, ঠিক আছে। এটেনুয়েটরটা দেখো এখানে তোমার তুমি এখানে ভ্যারি করতে পারো কত এটেনুয়েট করবে। তো আমরা এটা রাখলাম হচ্ছে 20 ডিবিতে। দেখো এটেনুয়েটর 20 ডিবি। আচ্ছা, এখান থেকে আমাদের সিগন্যালটা যাচ্ছে, এখানে একটা ওয়েভ গাইড দিয়েছে। ওয়েভ গাইডের মধ্যে সিগন্যালটা পাস করতেছে। পাস করার পরে এখানে আমার কি পরিমাণ এস তৈরি হবে সেটা আমরা মেজার করতেছি একটা কিসা ডিটেক্টর দিয়ে। কিসা ডিটেক্টর মধ্যে যে ডায়োড অ্যাসেম্বলি থাকে, যে ডায়োড অ্যাসেম্বলি দিয়ে আমরা ভিএসডব্লিউ এর কত সরাসরি আমরা এখানে মাপতে পারি। আমরা এটা দিয়ে এক্সপেরিমেন্ট কতজন করেছিলাম, 2 নাম্বার এটা মেজার করছিলাম, মনে আছে? এই যে মিটারটা দিয়ে লো ভিএসডব্লিউ আর মিডিয়াম ভিএসডব্লিউ আর হাই ভিএসডব্লিউ এর মেজার করছিলাম। তো আমরা এখানে মডুলেশনটা দিলাম। দেওয়ার পরে এখন আমাদের কাজ হবে হচ্ছে আমরা এটাকে চেঞ্জ করে, ধরো এই রিডিংটা, ওই যে উপরে রিডিংটা মিলিভোল্ট, 400 মিলিভোল্ট আমরা যাচ্ছি, 400 মিলিভোল্ট। এদিকে এসে লেখা, দেখা হচ্ছে গেইনটা, এই যে গেইন লেখা 20 ডিবিতে আছে। হ্যাঁ, 400 মিলিভোল্ট লেখো, রিডিংটা 400 মিলিভোল্ট। এখানে লেখা, এখানে এই পাশে লেখা 400 মিলিভোল্ট। এই যে ভিএসডব্লিউ মিটার, ভিএসডব্লিউ এটা মিলিভোল্ট, ঠিক আছে। ভিএসডব্লিউ আর মিটারের রিডিং, এটা ভিএসডব্লিউ অন না, কিন্তু এটা কিন্তু ভিএসডব্লিউ অন না, ভিএসডব্লিউ মিটার রিডিং। এটা 400 মিলিভোল্ট। এটা লেখো ভিএসডব্লিউ মিটার রিডিং লেখো, লিখতে লেখো। পরে মনে করবো যে এটাই ভিএসডব্লিউ, এটা তো ভিএসডব্লিউ অন না। ভিএসডব্লিউ তো তোমার নিচের যে একটা ভ্যালু আছে। আচ্ছা, এখন লেখো গেইন আছে কততে, 20 ডিবিতে। গেইন 20 ডিবিতে আছে। আচ্ছা, নিচে দেখো, নিচে আরেকটা টিউনার আছে। টিউনার ঘড়ির মধ্যে একটা গোল্লা দাও, 360 ডিগ্রি একটা সার্কেল আছে নিচে নিচে নিচে। ঘড়ির কাঁটা 12টার দিকে আছে। এইটাও তোমার 12টার দিকে। আরেকটা আছে গেইন, এখানে আরেকটা গেইন লাগবে। টিউনারের পাশে লাগবে গেইন। ঘড়ির কাঁটা 12টার দিকে আছে। এটা অফ করবো, প্রথমে এটা অফ করবো, ঠিক আছে। এরপরে এটা অফ করবো, এরপরে এটা। এখন কাপড়টা তো কাপড় ফরওয়ার্ড ডিরেকশন। এটা আসো, তোমরা এখন আসো, এটা লাগাও। এখানে এটা খুলবা, ঠিক আছে। এটা খুলবা, এই ওয়েবটা খুলবা, খুলে এইটা লাগাবো এখানে, এটা লাগাবো এখানে, ঠিক আছে। লাগিয়ে এইটা আছে না, এটা এখানে দেবো, এটা এইভাবে দিই, কারণ এটার সাথে এটা ম্যাচ করবো, ঠিক আছে। এইভাবে দিয়ে তোমার এখানে ফাঁকা থাকবে না, এখানে ডিরেক্টরটা লাগাবো, খুলে এটা খুলে এইভাবে লাগাবো, পারবো না? এটা টার্মিনেশন, ম্যাচ টার্মিনেশন না, ব্লক করে দেবেন। এখানে তোমার রিফ্লেকশন হয়ে যাচ্ছে, এটা করবে।